ভারতে এমন একটা শহর আছে যেটা আজ বিশ্বের প্রযুক্তির মানচিত্রে নিজের নাম সোনালী অক্ষরে লিখে ফেলেছে। একটা শহর যেখানে প্রতিদিন জন্ম নিচ্ছে হাজারো কোড, হাজারো নতুন আইডিয়া আর কোটি কোটি ডলারের ব্যবসা। এই শহরের নাম বেঙ্গালুরু, যাকে আজ সবাই বলে দ্য সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া। কিন্তু প্রশ্ন হলো, দ্য সিলিকন ভ্যালি নামটা এলো কোথা থেকে এবং কেন এই একাই শহর ভারতকে প্রযুক্তির বিশ্বনেতা বানিয়ে তুলল? একটা সময় ছিল বেঙ্গালুরু ছিল খুবই শান্ত শহর, সবুজ গাছপালা, নরম আবহাওয়া আর নিরিবিলি জীবনযাপন। এটা ছিল ব্রিটিশ আমলের সময়কার এক গার্ডেন সিটি, নাম ছিল গার্ডেন সিটি অফ ইন্ডিয়া। কিন্তু 1970-এর দশকে যখন ভারত সরকার সিদ্ধান্ত নিল দেশকে প্রযুক্তি ও শিল্পের দিকে এগিয়ে নিতে হবে, তখনই এই শহর ভাগ্য বদলাতে শুরু করে। এরপর আসে 1980-র দশক, যখন ভারতের প্রথম বড় বড় আইটি কোম্পানিগুলো জন্ম নেয়, যেমন ইনফোসিস, উইপ্রো, টাটা কনসালটেন্সি সার্ভিস। সবাই তাদের হেড অফিস এখানেই খুলে বসে বেঙ্গালুরুতে। বেঙ্গালুরু শহরে তখন গড়ে উঠেছিল এক নতুন সংস্কৃতি, যেখানে তরুণরা দিনরাত কোড লিখছে, নতুন সফটওয়্যার বানাচ্ছে আর বিশ্বে ভারতের নাম তুলে ধরছে। আর এটাই ছিল ভারতের আইটি বিপ্লবের সূচনা। আজ বেঙ্গালুরুতে আছে প্রায় 15,000 আইটি কোম্পানি। বিশ্বের প্রতিটি বড় টেক কোম্পানির অফিস এখানেই আছে। গুগল, অ্যামাজন, মাইক্রোসফট, IBM, অ্যাক্সেঞ্জার সবাই এখানেই আছে। আর এখানে কাজ করছে প্রায় 10 লাখেরও বেশি আইটি পেশাজীবী। এটা শুধু একটা শহর নয়, এটা ভারতের টেকনোলজিক্যাল হৃৎপিণ্ড। আরেকটা কারণ হলো বেঙ্গালুরু ভারতের এখন স্টার্ট-আপ ক্যাপিটাল। যেমন ফ্লিপকার্ট, সুইগি, বাইজুস, ওলা, জোম্যাটো সবাই এখান থেকে শুরু করেছে তাদের যাত্রা। প্রতিদিন নতুন নতুন আইডিয়া এখানে জন্ম নিচ্ছে এবং হাজারো তরুণের স্বপ্নকে বাস্তবে রূপ দিচ্ছে। আজ বেঙ্গালুরুকে বিশ্বের বিনিয়োগকারীরা বলে এশিয়াস টেক পাওয়ার হাউস। আর এখন এই শহর শুধু ভারতের নয়, পুরো দক্ষিণ এশিয়ার প্রযুক্তির কেন্দ্রবিন্দু। একটা সময় যে শহর ছিল শান্ত আর সবুজ, আজ সেটা বিশ্ববিখ্যাত ডিজিটাল রাজধানী। এখানকার প্রতিটি কফি শপে, প্রতিটি ল্যাপটপে, প্রতিটি তরুণের চোখে লুকিয়ে আছে ভবিষ্যতের স্বপ্ন। এই কারণেই বেঙ্গালুরু শুধু একটা শহর নয়, এটা একটা প্রতীক, পরিশ্রম আর উদ্ভাবনের প্রতীক। যে শহর ঘুমায় না, যে শহর থামে না, যে শহরে কোড লেখা আছে আগামী পৃথিবীর গল্প, সেই শহরই বেঙ্গালুরু।